হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে। সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় শহরে অনেক ঘুরেছি আমি বিশাল অশোকের ধূসর জগতে। সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকার বিদর্ভ। আমি ক্লান্ত প্রাণে চারিদিকে জীবনের সমুদ্র সফর। আমাদের দুদণ্ড শান্তি পেয়েছিল নাটোরের বঙ্গদেশে। চুলদার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুক্তার শ্রাবস্তির কারুকার্য, অতি দূর সমুদ্রের পথ, হাল ভেঙে যে নাবিক হারাইছে দিশা। সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখি দারুচিনি দ্বীপের ভেতর, তেমন দেখেছি তাকে অন্ধকার। বলেছে সে, এতদিন কোথায় ছিলেন, এতদিন কোথায় ছিলেন? পাখির নীড়ের মতো চোখ তুমি নাটোরের বনলতাসে। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে। টানার রৌদ্রের গন্ধ মুছে ফেলেছি, জীবনের সব রং নিভে গেলে মাঞ্জল কি করে আলোচনা। তখন গল্পের তরে জোনাকির রঙে ছিল, সব পাখি ঘরে আসে, সব নদী ফোরায়। এই জীবনের সব থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসে তুমি চলে যাও যেভাবে ঈদের আগে ছুটে যায় মানুষ নারীটা। লঞ্চগুলো ছেড়ে যায় সদরঘাট। আমি ভাবি তুমি কবে চলে যাও? যে সন্ধ্যায় তুমি চলে যাও, সে সন্ধ্যায় ফিরে না কো পাখি হিরে তার। আর চোখ যত দূর যায় তত দূর আকাশ রং চিনে না তার। শুধু শূন্যতা তারা ছাপটে নিঃশব্দতার খেলা। তুমি চলে যাও যেভাবে ছুটে যায় সবুজ ট্রেন লাউয়া ছড়া বনের ভিতর মাটিতে আজাদ। তুমি চলে যাও যেভাবে নদীতে স্রোত এলে ভেসে যায় পদ্ম ফুল। তুমি চলে যাও যেভাবে ঈদের আগে ছুটে যায় মানুষ নারীর টানে। লঞ্চগুলো ছেড়ে যায় সদরঘাট। আমি ভাবি তুমি কেন চলে যাও? কিসের টানে, কার কাছে যাও? আমার ছেলে